Mr. Shubo, please pick up the call. Mr. Shubo, please pick up the call. হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এতক্ষণ যে রিংটোনটি শুনলেন, এই ধরনের রিংটোন আপনার নাম দিয়ে তৈরি করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আপনার নামে রিংটোনটি বাজবে। এই ধরনের রিংটোন যদি আপনার বন্ধুরা শুনে তাহলে তো তারা 100% অবাক হবেই হবে এবং আপনাকে বলতে বাধ্য হবে এই রিংটোনটি তুই কীভাবে তৈরি করেছিস। যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে বলবেন এটি আপনি কিভাবে করেছেন, সে আপনার পিছু ছাড়বে না। এখন আমরা দেখে নিই কীভাবে নিজের নাম দিয়ে অথবা প্রিয় কারো নাম দিয়ে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে রিংটোনগুলো ফোন দিয়ে তৈরি করবেন। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি আছি আপনাদের সাথে শুভ, আপনারা দেখতেছেন শখের অ্যাপ ইউটিউব চ্যানেল। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। এতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য অনেকে অনেক ধরনের অ্যাপ ব্যবহার করে থাকে, কিন্তু এই ভিডিওতে আমরা কোনো অ্যাপ ছাড়াই নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করব। সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে প্রথমে আপনার নাম লিখবেন। ধরুন আপনার নাম রাকিব, তাহলে রাকিব লিখবেন। আমি আমার নাম দিয়ে রিংটোন তৈরি করব, তাই রাকিব নামটি কেটে দিয়ে শুভ নামটি লিখছি। আপনার নাম লেখা হয়ে গেলে এখন একটা স্পেস দিবেন, তারপর লিখবেন FDMR। আরেকবার স্পেস দিব, তারপর লিখবেন রিংটোন। যেই নাম দিয়ে আপনারা রিংটোনটি তৈরি করতে চান সেই নামটি প্রথমে টাইপ করবেন, তারপর FDMR রিংটোন লিখবেন। লিখার পর সার্চ দিন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন একাধিক ক্যাটাগরির অসাধারণ সব রিংটোন এখানে চলে এসেছে। এখান থেকে প্রতিটাতে ক্লিক করে রিংটোনগুলো শুনতে পারবেন। যেমন মিস্টার শুভ প্লিজ পিক আপ দ্য ফোন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। রিংটোনটি শোনার জন্য ডাউনলোড অপশনের উপরে একবার ক্লিক করুন। রিংটোনটি প্লে করে শুনতে পারবেন কীরকম। এই রিংটোনটি ডাউনলোড করার জন্য 3 ডটে ক্লিক করব, তারপর ডাউনলোডে ক্লিক করবেন। আবারও ডাউনলোডে ক্লিক করব। রিংটোনটি ফোনে ডাউনলোড হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা রিংটোনটি ফোনে সেট করবেন। প্রথমে সেটিংস অ্যাপটি ওপেন করুন, তারপর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে ক্লিক করব। সিম 1 এর রিংটোনটি সেট করতে চাইলে সিম 1 রিংটোনে ক্লিক করবেন, আর সিম 2তে রিংটোনটি সেট করতে চাইলে সিম 2 রিংটোনে ক্লিক করবেন। আমি সিম 1-এ সেট করে দেখাচ্ছি। সিম 1 রিংটোনে ক্লিক করলাম, তারপর সিলেক্ট ফ্রম ফাইলসে ক্লিক করব। এখান থেকে সেই রিংটোনটি খুঁজে নিব। রিংটোনটি ফোনে সেট করার জন্য রিংটোনের নামের উপরে একবার ক্লিক করবেন, তারপর ব্যাকে আসুন। এখানে সেই রিংটোনের নামটি দেখাবে। এখন থেকে যে আমাদের ফোনে কল করবে তখনই আমাদের সেট করা এই রিংটোনটি বেজে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।